ভিউয়ার্স কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা ইমার্জেন্সি একটা টুলস নিয়ে আসছি, যেটা বিদেশে অবশ্যই সচরাচর পাওয়া যায়। আপনার বিদেশে এটা সচরাচর পাওয়া যায়, কিন্তু বাংলাদেশ আই ডোন্ট নো। কারণ হচ্ছে বাংলাদেশে আমি এগুলো দেখি নাই, একদমই কম, হয়তো বা শহরের দিকে ছিল, বাট এতটা না। তো যেটা সম্পর্কে কথা বলবো সেটা হলো কেবল ট্রেকার নিয়ে। তো কেবল ট্রেকারে আমি আজকে দেখাবো যে কেবল ট্রেকার দিয়ে কীভাবে কাজ করতে হয় বা এটার কাজ কি, এভরিথিং দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটির সাথেই থাকুন। তো আজকের ভিডিওটা কেবল টেকারের সাথে আমি আপনাদের RJ45 এবং ধরেন আপনার এক জায়গাতে 100টা তার আছে, এটা কিভাবে বাইর করবো, আমাদের একটা তারের প্রয়োজন, তখন এগুলা কিন্তু আমাদের অনেক সময় সমস্যার ভিতরে পড়েছে। তো এই সমস্যারই সমাধান করবো আজকে হলো ক্যাট 6-এর, শুধুমাত্র কিন্তু ক্যাট 6-এর, আপনারা ভাববেন না যে অন্য কোনো তার। তো এটা শুধুমাত্র ক্যাট 6-এর। যদি ইলেকট্রিকের যদি কখনো আসে, তো ইলেকট্রিকের তো আসা লাগে না, ইলেকট্রিকের জানেন আপনার এক জায়গা থেকে ভোল্টেজ দিয়ে দিলে অন্য জায়গাতে এমনি চেক করা যায়। সো এটার জন্য আমি মনে করি না যে কোনো কিছু দরকার। তো যদি দরকার হয় অবশ্যই এটার জন্য অটো টেস্টার আছে, অটো টেস্টার ব্যবহার করতে পারেন ইলেকট্রিকের জন্য। তো আমি শুধুমাত্র আজকে ক্যামেরার, তাও আপনার হলো ক্যামেরা বলতে কি, এখানে ওয়াইফাই হতে শুরু করে এভরিথিং এর কাজ করতে পারবেন। সো নো প্রবলেম, এটার জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা চাই হলো আপনার কেবল টেস্টার দিকে। তো এটা হলো একটা কেবল টেস্টার, যেটা আইপি ক্যামেরার জন্য অত্যন্ত জরুরি। এটা হলো কেবল টেস্টার। তো এটার সাথেটাকে আমি দেখাচ্ছি। এটা কেবল টেস্টার এবং কেবল ট্রাকার দোনোটাই কিন্তু এটাকে বলা যায়। তো পিছনে গাড়ির আওয়াজ হতে পারে, সো এটার জন্য অসংখ্য দুঃখিত। কারণ হচ্ছে আপনার পিছনে আপনার গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে, অফিস বসলেও, অফিস একদম রোডের পাশেই, সো যার জন্য আপনার আওয়াজটা শোনা যাচ্ছে। তো এইটা হলো আপনার একটা কেবল টেস্টার। এটা দিয়ে আপনার দুই দিক থেকে কেবল চেক করা যাবে। যেমন আপনার এক জায়গাতে 100টা তার আছে, ধরেন ক্যাট 6 আছে, 100টা ক্যাট 6 আসছে। এখন আপনার দরকার হলো আপনার দুইটি বা একটি। তো আপনি এখন দুইটি বা একটি কিভাবে নেবেন? তো এইটার মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এটা আপনারা যদি বাংলাদেশেও কিন্তু এগুলো অ্যাভেলেবেল, কারণ হচ্ছে আপনার এটা অলরেডি অন হয়ে আসছে, আমি অফ করে দিই। তো এটা বাংলাদেশে অ্যাভেলেবেল। সো এগুলো বেশিরভাগই পাওয়া যায় হলো অনলাইন মার্কেটে, কারণ অনলাইন মার্কেটে ছাড়া আপনার সচরাচর এগুলো পাওয়া যায় না। তো এটার কাজটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, তো একটু ওয়েট করেন। তো আপনারা প্রথমে এটা নেবেন, নেওয়ার পরে ধরেন আপনার যে কোনো একটা তার এখান থেকে সিলেক্ট করা লাগবে, 100টা তার থেকে যে কোনো একটা তার সিলেক্ট করা লাগবে, তখন আপনারা এটা নিতে পারেন। তো এটা নেওয়ার জন্য আপনাদের প্রথম কী করতে হবে, এই যে এই মাথাটা থাকবে আপনার এক সাইডে, আর এই মাথাটা থাকবে এক সাইডে। ধরেন আপনার একটা তার যে জায়গায় ধরেন আপনার মাথাটা হয়েছে আপনার একটা রুমে, আর সবগুলো তার হচ্ছে এই রুমে। তো এখন আপনারা ওই মাথাটাতে গিয়ে এইটা দিয়ে আসবেন। এইটা দিলে আপনার এখানে আপনার স্ক্রিন লেখা আছে, দেখুন এখানে ভালো করে দেখুন, স্ক্রিন লেখা আছে, অফ লেখা আছে, টেস্ট লেখা আছে। টেস্ট হচ্ছে আপনার কেবল সেক বলতে কি, কেবলে ধরেন আপনার ক্যাট 6 লাগাইছেন, তো RJ45 লাগাইছেন, তখন RJ45 এর জন্য হচ্ছে টেস্ট। আর স্ক্রিন হচ্ছে আপনার আমরা যেই কেবলটা চেক করব, ধরেন আপনার 100টা তারের ভিতরে একটা তার চেক করব, তখন আপনারা স্ক্রিন অপশনটি চালু করতে হবে। তো এইটার হলো এই কাজটা। তো এই স্ক্রিন অপশনটাকে আমরা কি করতে হবে, এভাবে অন করে দিতে হবে। তো স্ক্রিন অপশনটা কিন্তু রাইট নাও অন আছে। তো আপনারা চাইলে এখন অন্য জায়গাতে যদি আমাদের সিল্ক থেকে থাকে, মানে তার থেকে থাকে, তখন আপনারা এটাকে এভাবে ক্লিক করবেন। ওকে, তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। ওকে, জাস্ট ওয়েট। সো ধরেন হচ্ছে আমাদের এই তারটি, এখানে কিন্তু অনেকগুলা তার ধরেন আপনি আর কি, এখন আমি তার অনেকগুলা তারের ভিতরে নিচ্ছি না। সো ধরেন অনেকগুলো তার আসছে, আমাদের এখন এই তারটার প্রয়োজন, কারণ এই তারটাতে আমরা ক্যামেরা লাগাবো, আর এই তারটাতে হচ্ছে কি আমাদের এখানে ডিভিআর লাগাতে হবে। সো আমাদের কি করতে হবে, এই যে এই ক্যামেরার মাথাটা ডাইরেক্ট এভাবে দিতে হবে। সো এটাই ধরেন আমার ক্যামেরা। সো আমরা এই তারটার মাথায় আমরা ডিভিআর লাগাবো। তো আমরা এখন বলতে পারি না যে আমাদের কোন কেবলটা, তখন কি করবেন, এই দেখেন, ওয়েট করেন একটু, সাউন্ডটা শুনতে পাচ্ছেন আপনারা? দেখুন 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 দেখুন, আপনারা তো জানেনই যে আমাদের ক্যামেরার মাথা হচ্ছে এইটা। তো এখন আমরা এটা ডিভিআরে দিব, কিন্তু আমরা এটা জানি না যে ডিভিআরে আমরা কোনটা দিব। সো এটা দেখুন সাউন্ডটা কি করতেছে। তো এটাই আপনি বুঝে যাবেন যখন আমরা এটা খুলে ফেলবো। ধরেন এটা আমি খুলে ফেললাম, এই দেখেন, তখন কিন্তু আর জ্বলবে না। দেখেন চলতেছে না। সো আমরা এখন আবার অন্যভাবে ট্রাই করব। সো দেখুন, তো এটা তো এখানে লাগিয়ে দিছি, আমি আর একটা তার নিচ্ছি, ওয়েট করুন একটু। সো ধরেন যে এই আরও একটা তার নিচ্ছি, তো এই দুইটা তার, এই দেখেন দোনোটা কিন্তু একসাথে থেকে আসছে। ওকে, তো এখন আমরা এটাতে মারবো, এটাতে কোনো ধরনের সাউন্ড হয় কি না আমরা আপনাদেরকে, এটাতে তো লাগানো আছেই। সো
দেখাবো আপনাদেরকে। এটাতে কোনো ভালো সাউন্ড নাই, দেখতে পাচ্ছেন। আর এটাতে দিলে দেখেন, এই দেখেন লাইটটাও কিন্তু ফুল জ্বলতে হবে, অবশ্যই এটার দিকে ফলো রাখতে হবে, লাইটটা যেন ফুল জ্বলতে হয়। দেখুন, আর এটার দিকে দিলে, এটা দিলে স্লো, মানে এটার সাথে লাগছে, সো যার জন্য একটু স্লো আসে। তো এটা কিন্তু অবশ্যই আপনারা বুঝতে হবে, কারণ যারা কাজ করে তারা কিন্তু আস্তে আস্তে বুঝে যাবে। তো এটার নাম হলো আপনার অয়ার, এটার নাম হলো অয়ার ট্রেকার। সো মানে আপনার ট্রাক করা যাবে, মানে আপনার ধরেন এই ট্রাকার বলতে তো বুঝে নিছো কি, তো ট্রাকার করা যাবে। সো এটার কাজ হলো এটা। আর এটার আরেকটা কাজ আছে, বিশেষ কাজ, সেটা হচ্ছে আপনার ধরেন আমাদের এই যে RJ45-এর যে ছোট অংশটা আছে, এটাকে আমরা চেক করবো। আমাদের এই তারটা ধরেন আপনার একটা পিসিতে লাগাবো, সো লাগানোর আগে আমাদের 100% কিন্তু চেক করার প্রয়োজন। তো আমরা কি করব, এটাকে এটার ভিতরে লাগিয়ে দিব, এটাকে এটার ভিতরে লাগিয়ে দিব, আর হচ্ছে এটাকে এটার ভিতরে লাগিয়ে দিব। তো লাগিয়ে দেওয়ার পরে আমরা এখন কি করব, আমি আপনাদের কিন্তু প্রথমে বলছি যে আমাদের এখন দিতে হবে কি, টেস্টে দিতে হবে। সো টেস্টে দিতে হলে আমাদের এই অপশনটা চেঞ্জ করে দিচ্ছি, এই যে অপশনটা চেঞ্জ করে দিলাম। তো অপশনটা চেঞ্জ করার পরে এখন এই দেখুন, এখানে টেস্টে ক্লিক করলাম, দেখুন দেখুন একদম সিলটা আমাদের ঠিক আছে, মানে তারটা আমাদের ঠিক আছে, ক্যাট 6টা। তো এইটার কাজ হলো এইটা। তো আপনাদেরকে আজকে আমি যেটা দেখাইছি সেটা হচ্ছে কেবল ট্রেকার। তো কেবল ট্রেকারের কাজ হচ্ছে এইটা। তো আপনারা যদি আরও বিশেষ কিছু জানতে চান যে ভাই আমাদের এটা হলো আমাদের কেবল ট্রেকার, তো আজকের ভিডিওটা হলো কেবল ট্রেকার নিয়ে করলাম। তো কেবল ট্রেকারের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সো এই হলো, এটার নাম হচ্ছে কেবল ট্রেকার। তো এটা দিয়ে আপনারা কেবল চেক করতে পারবেন, এবং হচ্ছে আপনারা এটা দিয়ে ওই ধরেন আপনার 100টা তার আছে, এটা চেক করার জন্য এই কেবল ট্রেকারটা প্রয়োজন, আর হচ্ছে কেবল চেক করার জন্য। তো এটার নাম হচ্ছে কেবল ট্রেকার।